কি ড্রপ মারেন ভাই? 3G ভার্টিক্যাল। 3G ভার্টিক্যাল মারতেছেন? জি ভাই। ড্রপ তো খুব সুন্দর মারতেন ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ। সুন্দর হয়েছে। এরপর লেয়ারটা এর উপর 2mm উঠাই দেবেন, ঠিক আছে? জি ভাই। 1 2 1 2 করে সুন্দর করে 2mm উঠাই দেবেন। লেয়ারটা খুব সুন্দর আছে। তারপর লেয়ারটা 4mm মারবেন, বুঝছেন? ওকে ভাই। কতদিন ধরে কাজ করতেছেন? এই যে 8 দিন। আজকে 8 দিন। জি ভাই। আপনি তো অনেক সুন্দর কাজ করতেছেন, বুঝছেন? জি ভাই। বাসা কোথায়? গোপালগঞ্জ। গোপালগঞ্জ। নাম? গোপালগঞ্জ সদর চন্দ্রদিগলিয়া। দর্শক, যারা আপনারা কাজ শিখবেন, সঠিকভাবে কাজ শিখবেন। কাজ শেখার কিছু প্রসেস আছে, পজিশন। একটা মানুষ পজিশনটা মেন, দেখি পজিশনটা দাও তো। এই যে দেখছেন কিভাবে একটা মানুষ পজিশন নেয়, বোলিং করার সময় ঠিক আপনারা এরকম পজিশন নিয়ে কাজ করবেন। পজিশন ঠিক রাখলে বোলিং অবশ্যই সঠিক হবে।